এক সপ্তাহে টানা ও ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিপর্যস্ত 3 পার্বত্য জেলা ও কক্সবাজারের জনজীবন। সাঙ্গু, মাতামুহুরী ও বাঁকখালী নদীর পানি উপচে বান্দরবানের বেশিরভাগ নিম্নাঞ্চল তলিয়ে আছে। সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হলেও নদীর পানি কিছুটা কমে বিপদসীমার 2 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খাবার ও বিশুদ্ধ পানির সংকট এবং ভেঙে পড়া যোগাযোগ ব্যবস্থার কারণে মানবেতর জীবন কাটাচ্ছেন দুর্গত এলাকার লাখ লাখ বাসিন্দা। প্রশাসন, সেনাবাহিনী ও বিজিবির সহায়তায় চলছে ত্রাণ বিতরণ কার্যক্রম। তবে বৈরী আবহাওয়ার কারণে কিছু এলাকায় পৌঁছানো যাচ্ছে না সহযোগিতা। রাঙামাটির কিছু এলাকা এখনো জলমগ্ন। গতকাল বাঘাইছড়িতে পাহাড় ধসে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় আজও খাগড়াছড়ি দীঘিনালা সড়কে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ভারতের মিজোরাম থেকে পাহাড়ি ঢল নেমে আসায় কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। এতে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বেড়েছে। এদিকে সকাল থেকে ভারী বর্ষণে কক্সবাজারের বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চলের বাসিন্দারা উদ্বিগ্ন। নিমজ্জিত বিস্তীর্ণ এলাকা, তীব্র সংকট দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেওয়া হলেও তা প্রয়োজনের তুলনায় কম বলছেন বানভাসী মানুষরা। এদিকে গতরাতে কক্সবাজার সদর উপজেলার 𝗔𝗯𝗪𝗂𝗃 এলাকায় পাহাড় ধসে রোজিন আক্তার নামে এক নারী এবং পেকুয়ায় বানের পানিতে ডুবে প্রাণ গেছে এক শিশুর। এছাড়া চকরিয়ায় পানির স্রোতে ভেসে নিখোঁজ আরও এক শিশু।